আসসালামু আলাইকুম, আমি মেহেদি হাসান ফ্রম টেকটাচ কম্পিউটার। আজকে আসলাম সম্পূর্ণ নতুন একটি মনিটর নিয়ে, Huawei কোম্পানির 24 ইঞ্চি মনিটর। যারা 21 ইঞ্চি মনিটর খুঁজছেন, 21 ইঞ্চির দামে পেয়ে যাচ্ছেন 24 ইঞ্চি মনিটর। তো চলুন বন্ধুরা, আমরা মনিটরটাকে কেটে আনবক্সিং করে এর ভিতরে ফিচারগুলো দেখে নিই। মনিটরটি খুললে আমরা পেয়ে যাবো একটা পাওয়ার অ্যাডাপ্টার, একটা HDMI কেবল এবং ইউজার ম্যানুয়াল। পেয়ে যাবো একটি স্ট্যান্ড, এটাও স্ট্যান্ডেরই একটা অংশ। এবার আমাদের বের হয়ে আসতেছে সেই কাঙ্ক্ষিত মনিটরটি। মনিটরটি দেখতে পাচ্ছি আমরা খুবই সুন্দরভাবে প্যাকেজিং করা আছে, যাতে করে সুরক্ষিতভাবে থাকে। বাইরে থেকে তো দেখে মনে হচ্ছে মনিটরটা অনেক সুন্দর হবে, অনেক আকর্ষণীয়, অনেক মডার্ন নেই। মনিটরটি দেখতে খুবই চমৎকার। মনিটরটির ব্যাক প্যানেলে পেয়ে যাচ্ছে আমরা দুইটা ডিসপ্লে পোর্ট, একটা HDMI পোর্ট এবং একটা VGA পোর্ট। এখানে আছে এটা পাওয়ার ইনপুট, ডিসি ইন। এখন আমরা স্ট্যান্ডগুলো মনিটরের সাথে কানেক্ট করব। দেখতে পাচ্ছেন মনিটরের লুকটা খুবই গর্জিয়াস এবং এটা সম্পূর্ণ IPS প্যানেল বর্ডারলেস মনিটর। ব্যাক সাইডটাও দেখতে সুন্দর। যারা ইউজ করবেন তাদের কাজের সুবিধার্থে মনিটরটি অ্যাঙ্গেল অনুযায়ী, আই অ্যাঙ্গেল অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন। এখন আমরা মনিটরটিকে পাওয়ার দিয়ে কানেক্ট করে দেখব। মনিটরটা এখন আমরা পাওয়ার দিয়ে দেখব এবং ভিডিও প্লে করে দেখব। ওয়াও, খুবই চমৎকার রেজুলেশনের একটি মনিটর। এখানে স্ক্রিন রেজুলেশন আছে আমার সর্বোচ্চ 1366x768। এই মনিটরটার সর্বোচ্চ রেজুলেশন হচ্ছে 1920x1080, 1920x1080 ফুল HD বর্ডারলেস মনিটর। তো আমরা এখন একটা ভিডিও প্লে করে দেখি। আমরা দেখতে পাচ্ছি মনিটরটির রেজুলেশন এবং শার্পনেস যথেষ্ট ক্লিয়ার। তো যারা এডিটিং এর কাজ করেন, গ্রাফিক্সের কাজ করেন, তাদের জন্য মনিটরটা খুবই সুইটেবল। আপনি যত বড় মনিটরে কাজ করবেন তত আপনার চোখের উপর প্রেশার কম পড়বে। যারা 22 ইঞ্চি মনিটর নিতে চাচ্ছেন তারা 22 ইঞ্চির দামে 24 ইঞ্চি মনিটরটা নিতে পারেন। এটা একটা ওয়ার্ল্ড ওয়াইড ব্র্যান্ড, Huawei কোম্পানি, আর সাথে থাকছে 3 ইয়ার্স ওয়ারেন্টি। এই ভিডিও দেখে যারা আমাদের শপে আসবেন তাদের জন্য থাকবে 500 টাকা ডিসকাউন্ট। আমি আবারও বলছি, মনিটরটির দাম 17,000 টাকা। এই ভিডিওটা দেখে যারা মনিটরটা নিতে আসবেন তাদের জন্য থাকবে 500 টাকা ডিসকাউন্ট। এই যে 500 টাকা ডিসকাউন্ট, এটা চালু থাকবে আমাদের 50 বছর পূর্তি বিজয় দিবস উপলক্ষে পুরো ডিসেম্বর মাস জুড়ে। বন্ধুরা, দেরি না করে যাদের মনিটর কেনার ইচ্ছা তারা মনিটরটাকে নিয়ে নেবেন, কারণ আগামী জানুয়ারি থেকে আবারও সমস্ত প্রোডাক্টের প্রাইস বাড়বে। যারা মনিটর কিনতে যাচ্ছেন তারা এই ডিসেম্বরের মধ্যেই মনিটর নিয়ে নেবেন। থ্যাংক ইউ। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিবেন আর আমাদেরকে সাবস্ক্রাইব করে রাখবেন। থ্যাংক ইউ বন্ধুরা, ধন্যবাদ।